হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতে পাখির সবচেয়ে বেশি যে সমস্যাটি হয়ে থাকে তা হলো পাখির ঘন ঘন ঠান্ডা লাগা সমস্যা। শীতের সময় তাপমাত্রা স্বাভাবিকের চাইতে কমে যাওয়ার ফলে পাখির শরীর ঠান্ডা হয়ে যায়, যার ফলে পাখির ঠান্ডা লাগা সমস্যা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা সহ বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তাই শীতের সময় পাখির শরীর গরম রাখার ব্যবস্থা করা খুবই জরুরি। কিছু কিছু কাজ আছে যা করলে পাখি রাখার স্থান বা পাখি রাখার রুম গরম থাকবে, আবার কিছু কিছু খাবার আছে যা খাওয়ালে পাখির শরীর গরম থাকে। এখন প্রথমে আমি আপনাদেরকে বলবো কি কি কাজ করলে আপনারা পাখি রাখার স্থান বা পাখি রাখার রুম গরম রাখতে পারবেন। পাখির রুম গরম রাখার জন্য আপনারা পাখির রুমে 100 ওয়াটের লাইট বা রুম হিটার ব্যবহার করতে পারেন। তবে বেশি শীত বা বেশি ঠান্ডা না পড়লে লাইট বা রুম হিটার ব্যবহার না করাই ভালো। আর যদি লাইট বা রুম হিটার ব্যবহার করতেই চান তাহলে অবশ্যই খেয়াল রাখবেন তাপমাত্রা যেন অতিরিক্ত বেড়ে না যায়, কারণ এর ফলে পাখি গরম সহ্য করতে না পেরে হিট স্ট্রোক করতে পারে। আর সেজন্য পাখির রুমে সবসময় একটি তাপমাত্রা পরিমাপের যন্ত্র রাখা সবচেয়ে উত্তম। সাধারণত 28 থেকে 35 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকলে কোনো সমস্যা নেই, তবে এর বেশি বা কম হলে পাখির জন্য সমস্যা হতে পারে। আপনারা চাইলে পাখির খাঁচার উপর পাতলা চট বা কাপড় দিয়ে রাখতে পারেন, এতে ঠান্ডা থেকে পাখি অনেকটা রক্ষা পাবে। এছাড়া যখন রোদ উঠে তখন পাখির রুমের দরজা জানালা খুলে রাখলে পাখির রুম অনেকটা গরম হয়ে যায়, এবং রোদ যখন কমে যাবে তখন সাথে সাথে পাখির রুমের দরজা জানালা বন্ধ করে দিবেন। এতে পাখির রুম অনেকটাই গরম থাকবে এবং অল্প সময়ে ঠান্ডা হবে না। অনেকেই আবার দেখা যায় পাখির রুম বা কবুতরের রুম গরম রাখার জন্য রুমের ভিতরেই কাঠ কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে রাখেন। এতে পাখির রুম গরম হলেও এর ধোঁয়া পাখির জন্য খুবই ক্ষতিকর, তাই এই কাজটি ভুলেও কেউ করবেন না। আপনারা চাইলে এক ধরনের লাইট আছে, হিটার লাইট, সেটি ইউজ করতে পারেন। এতে পাখির রুম অনেকটাই গরম থাকবে। পাখি রাখার স্থান বা পাখি রাখার জায়গা গরম রাখার কিছু উপায় তো আমরা জানলাম। এখন চলুন জেনে নিই কী কী খাবার খাওয়ালে পাখির শরীর গরম থাকবে। শীতের সময় পাখিকে কিছু খাবার বেশি পরিমাণে খাওয়ালে পাখির শরীর স্বাভাবিকের চাইতে একটু বেশি গরম থাকবে, যেমন সূর্যমুখীর বীজ, গুজির তিল, তিসি, সরিষা বীজ সিড মিক্সের সাথে বেশি পরিমাণে দিলে সেই সকল খাবার পাখি খেলে পাখির শরীর অনেক গরম থাকে। সেই সাথে এক ফুট গম, ভুট্টা খাওয়াতে হবে। আপনারা চাইলে পাখিকে AD3E এই ওষুধটি খাওয়াতে পারেন। এর ফলে পাখির শরীর অনেক গরম থাকবে এবং পাখির ম্যাটিং করার আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। যাদের পাখি ম্যাটিং করতে আগ্রহ প্রকাশ করে না বা ম্যাটিং করতে চায় না, অনেক দিন মেল ফিমেল রাখার পরেও ম্যাটিং করে না, তারা এই ওষুধটি AD3E খাওয়ালে খুব ভালো ফলাফল পাবেন। এছাড়া পাখিকে কুসুম গরম পানির সাথে মধু মিশিয়ে খাওয়ালে পাখির শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, পাখির শরীর গরম থাকে এবং শীতের সময় বিভিন্ন রোগ থেকে পাখি রক্ষা পেয়ে থাকে। আর আপনারা সবসময় পাখিকে বড় খাঁচায় রাখার চেষ্টা করবেন, কারণ খাঁচা বড় হলে পাখি উড়াউড়ি করে বেশি, আর পাখি যত উড়াউড়ি করবে পাখির শরীর ততই গরম থাকবে। আশা করি এই নিয়মগুলো আপনারা সঠিকভাবে পালন করে পাখি পালন করলে শীতের সময় পাখি ঠান্ডা লাগা সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।